আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম আপন প্লাজা নতুন আরেকটি লাইভে। আর এখন আমরা আছি ডিএন স্টোরের 21, 22, 23 নাম্বার শপে। আর আমাদের সাথে আছেন রাকিব ভাই। কি অবস্থা রাকিব ভাই? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। পাশে দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিন। আর এটা নাকি মানে ভিউয়ার্সরা আগে থেকে চাচ্ছিল যে এটা আসলে আচ্ছা এটার ভিতরে এক্সট্রা কি আছে আর কেন চাচ্ছে সেটা আমার প্রথম প্রশ্ন। আচ্ছা, সেটা হচ্ছে আমরা মোটামুটি এখন সবাই জানি, যেটা হচ্ছে যে সবাই এখন হচ্ছে এই প্রোডাক্টের জন্য সবাই আমরা অপেক্ষা করতেছিলাম কখন হচ্ছে 10.5 কেজি, যেটা হচ্ছে 10.5 কেজি। 10.5 কেজি। 10.5 কেজি যেটা হচ্ছে সবাই চাচ্ছিলাম। এটাতে হচ্ছে ড্রাই ওয়াশ সহ, যেটা আপনি এখানে দেখেন, এই যে ওয়াশ এন্ড ড্রাই দুইটা, যেটা আমরা সবাই চাচ্ছিলাম এতদিন, ওয়াশ এন্ড ড্রাই সহ, যেটা হচ্ছে আমরা যেটার জন্য হচ্ছে ধৈর্য ধরেছিলাম যে ভাই কবে আসবে কবে আসবে, সেটা আপনাদের মধ্যে ইতিমধ্যে ডিএনএ স্টোরে এসে পৌঁছে গেছে এবং অনেকজনে নিয়েও গেছে। এবং হচ্ছে যে এটা অ্যাভেলেবেল হচ্ছে যে কয়েকদিন পর হচ্ছে থাকবে না, কারণ সবাই এটার চাহিদাটা একটু বেশি, সবাই এটাই চায়, এই জন্য কিন্তু এটা চলে আসছে। সো আমি কাস্টমারকে যাদেরকে বলবো, যারা এটার জন্য অপেক্ষা করতেছিলেন, তারা অতি দ্রুত এটা পারচেস করবেন। এবং হচ্ছে যে এটার ভিতরে ওয়াইফাই সহ সুবিধা আছে, যেটা আপনি ওয়াইফাই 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 সুবিধা সহ সুবিধা, যেটা আপনি ওয়াইফাই কানেক্ট করে আপনি এটাকে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন যে কোনো জায়গা যে কোনো থেকে। জায়গা থেকে। এবং হচ্ছে এটাতে ড্রাই অ্যান্ড ওয়াশ যেটা আপনি চান, সেটাও এটার ভিতরে দেওয়া আছে। আপনি এটার ওয়াও ভিতরে, আমি একটু ইয়াটা দেখাই, আমি একটু খুলি এটা, হ্যাঁ, এটা আমি খুলি। আহ, এই যে আহ, এই যে আহ, ওয়াও ঠিক আছে। ভিতরে যে এটার স্টিলটা ফিনিশিং রয়েছে কিন্তু এটা অনেক কি সুন্দর, ভিতরের জং ধরার ফিনিশিংটা। কোনো সম্ভাবনা না আছে? না না, এটা আপনার এর আগে আমি কিন্তু আরো হচ্ছে ওয়াশিং মেশিন হায়ারের এগুলো হচ্ছে আমি ভিডিও দিছি বা এগুলো আপনাদের সামনে হ্যাঁ, উপস্থাপন করছি, দেখিয়েছেন আরো দেখছেন, প্রোডাক্ট। দেখিয়েছি। তো সেই আপনার এখানে হচ্ছে যে ওই যে কোয়ালিটি, তার থেকে বেস্ট কোয়ালিটি হায়ারের কোনো প্রোডাক্টই হয় না। হায়ারের প্রত্যেকটা প্রোডাক্ট ওরা হচ্ছে যে অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেয়। তো এই যে প্রোডাক্টগুলা যেরকম ছিল হায়ারের, যেটা এটাতে দেওয়া হয়েছে সেম, এখানে যে স্টিলটা ব্যবহার করা হয় সেম স্টিল ব্যবহার, ফোর গ্রেডের স্টিল না, স্টিল যেটা আমরা জানি ওটাই ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, তো এটা তো 10.5 কেজি। জি। তার সামনে যে গ্লাসটা রয়েছে গ্লাসটা সম্পর্কে যদি কিছু বলেন। গ্লাসটা সম্পর্কে হচ্ছে, এটা সবাই জানি 10 mm সবচেয়ে ভালো। 10 mm, 10 এটা mm হচ্ছে ডাবল গ্লাস মনে হচ্ছে। ডাবল গ্লাস, হ্যাঁ, এটা ডাবল গ্লাস। আর এটা বাইরে থেকে দেখতে পারবেন, সমস্যা নেই। আরেকটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে ডাস্ট, যেটা হচ্ছে জমে, যেটা থেকে ডাস্ট বের হয়, তার জন্য আলাদাভাবে একটা এখানে দেওয়া আছে। মানে এটা ডাস্টটা কি ওই যে কাপড়ের যে কাপড়ে যে আলাদা যে ডাস্টটা ওটা ময়লা ওখানে বা জমবে, সুতো আপনি ওটা থাকে হচ্ছে পরিষ্কার ওগুলো? করতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা এখানে হচ্ছে লিকুইডটা দিবেন, যে সিস্টেমটা আছে। আচ্ছা, আমরা একটু দেখি এটা লিকুইড দেওয়ার যেই লিকুইডটা পটটা যেখানে বা দিবেন সেটা হচ্ছে এটা, এই যে যেটা আমরা হচ্ছে লিকুইড দিয়ে থাকি, এই যে এটা লিকুইড দেওয়া, হ্যাঁ। লিকুইড অথবা পাউডার দুইটা হ্যাঁ, ইউজ করা যাবে তো? লিকুইড, হ্যাঁ, দুইটা ইউজ করতে পারবেন আপনি, দুটাই। যতটুকু আর পারবেন। আরো একটা প্রশ্ন রয়েছে, অনেকে বলেন যে ওয়াশিং মেশিন নেওয়ার পরে হচ্ছে 100% ড্রাই হয় না, এটা কি মানে এটা 100% ড্রাই হবে, সমস্যা নেই, এটা নিয়ে আপনার কোনো হ্যাসেল করতে হবে না, কারণ সবাই আপগ্রেড, যেটা হচ্ছে 10.5 কেজি, যেটার জন্য আপনি ওয়েট করছেন, সেটাই হচ্ছে এটা। সবাই এটার ফিনিশিংটা আপনি দেখেন, আপনি এই পাশে আসেন, দেখেন একটু আচ্ছা, ফিনিশিংটা। আমরা আমি একটু ঘুরে বডিটা ঘুরে আসলে দেখি। কিসের এটা তৈরি? দেখতে মানে বাইরের যে আর্কিটেকচার, যেটা আউটলুক, যেটা ওয়াও, দেখতে কিন্তু সুন্দর অনেক। আউটলুকিংটা কিন্তু জোস। জোস, হ্যাঁ, ইয়েস। আর এটাতে হচ্ছে আপনি কন্ট্রোলাইজ, এটা সবাই জানে যেভাবে ওয়াশিং মেশিন আচ্ছা, করে। বডিটা কি কিসের তৈরি? এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এসএস এর, যেটা হচ্ছে মেটাল, যেটা হচ্ছে নন ম্যাগনেট। নন হ্যাঁ, ম্যাগনেটিক মেটাল যেটা। হ্যাঁ, এটা। এগুলোতে কিন্তু জং মরিচা ধরে না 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 না, মানে। এটাতে হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আর এটা না, আপনি যে কোনো ফোন লোডিং নেন, আপনার লং টাইম, যতদিন আপনার হচ্ছে এটা বাসায় থাকবে অতদিন এটার ওয়ারেন্টি চলতে থাকবে, মোটর ওয়ারেন্টি। যতদিন এই বডিটার কিছু হবে না, অতদিন হচ্ছে ওর কোম্পানি থেকে আপনাকে সার্ভিস দিতে থাকবে, আপনি যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে। সো এটা যারা নিবেন অতি দ্রুত নিবেন, কারণ স্টক খুবই সীমিত। আর এটার প্রাইস যেটা হচ্ছে আছে, এটা হায়ার কোম্পানিতে, সেখান থেকে আমরা ডিএনএ স্টোর আপনাদেরকে সবসময় একটা কনসিডার করে থাকি, একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। এবারও এটাতে একটা বিশাল রকম একটা ডিসকাউন্ট আছে, যেটা হচ্ছে তার জন্য আমি বলছি যে স্টেক সীমিত হয়ে যাবে, যার দরকার প্রয়োজন তাড়াতাড়ি নিয়ে নেন। কারণ এটার প্রাইস হচ্ছে, যদি আমি ক্যালকুলেটর তুমি এটার প্রাইস ওকে। ক্যালকুলেটরটা দেখি আমি। এটার প্রাইস হচ্ছে যে 84,900 টাকা। 84,900 টাকা ওদের অফিসিয়াল প্রাইস, এটা দেওয়া আছে। অফিসিয়াল আপনি প্রাইস। গুগল এবং ক্রোম যেখানেই ঢুকবেন, ওখানেই ওদের হায়ার পেজে যাবেন, আপনি সার্চ করবেন, 84,900 টাকা আসবে। তো এইখান থেকে আমরা কি করছি দেখেন, একটা মজার জিনিস, ম্যাজিক। এটাই থাকবে ম্যাজিক এখানে, আচ্ছা, ডিনাস্টোরে। কত পার্সেন্ট ঠিক আছে, ডিসকাউন্ট থাকতেছে? 15%, 15%, 15%, 15% হ্যাঁ। ডিসকাউন্ট, হ্যাঁ, ওয়াও। আপনি এবং একটু আপনি যদি ঢাকার ভিতরে নেন, তার জন্য আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে। এবং আপনি যদি হচ্ছে ঢাকার ভিতরে বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, আপনার ইনস্টলমেন্টটা সম্পূর্ণ হায়ার কোম্পানি আর দিবে ফ্রি। ইনস্টল ইনস্টলটা সম্পূর্ণ হায়ার কোম্পানি থেকে ফ্রি, হায়ার কোম্পানি থেকে ফ্রি। আমাদের ভিউয়ার্স পক্ষ থেকে। দেখতে পেলেন কিন্তু হায়ারের কিন্তু 10.5 কেজির ওয়াশিং মেশিন। আর এটা কিন্তু 100% ড্রাই হবে। আর ভাই যেটা বললেন এটার যে ইনস্টল
এবং এটার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে। আর ইনস্টলটা কিন্তু হায়ারের অফিসিয়াল যে লোক যারা কাজ করে আর কি, ওরা কিন্তু বাসায় গিয়ে করে দিয়ে আসবে। আচ্ছা, আমরা আরো একটা জিনিস দেখি, এটার ইউজ অফ ডিটারজেন্ট। এখানে আমরা একটা লেখা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে কিন্তু দেওয়া রয়েছে আপনি কতটুকু কাপড়ে কতটুকু ডিটারজেন্ট বা লিকুইড ইউজ ইউজ করবেন। করবেন। খুব হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু ইউজ অফ ডিটারজেন্টের যেই ম্যানুয়ালটা রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো আমার আরো একটা প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে এই যে ওয়াশিং মেশিনটা, এটা ভিউয়ার্সরা যারা নিবে, এটার গ্যারেন্টি ওয়ারেন্টি কতটুকু কিরকম কি থাকবে? এটা গ্যারান্টি ওয়ারেন্টি ওই যে বললাম লং টাইম, যতদিন আপনার বাসায় আপনি যতদিন আছেন ততদিন এটা থাকবে, যতদিন ততদিনই হচ্ছে আপনার ওয়ারেন্টি চলতে থাকবে। মানে লাইফ টাইম, তাই তো? হ্যাঁ, লাইফ টাইম, একবার লাইফ লাইফ টাইম। টাইম ওয়ারেন্টি হ্যাঁ। থাকছে। আচ্ছা, তো এটা অর্ডার করার প্রসেসটা জানতে চাচ্ছি। আচ্ছা, আমি আবারও বলে নিই, আপনারা যদি এটা হচ্ছে ঢাকার ভিতরে নেন তার জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। ঢাকার বাইরে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। এবং আপনারা যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ এবং আইএমও আছে, আপনি সেখানে চাইলে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে সরাসরি ফোন নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলতে পারেন। এবং আপনি যদি চান যে হচ্ছে যে আমাদের শপে এসে নিতে চান, তাহলে শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলাতে 1-2-21-22-23। 1-2-21-22-23। আচ্ছা, ঢাকার ভিতরে তো হোম ডেলিভারি সিস্টেমটা রয়েছে, আর চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, তাই তো? তো এখানে ভিউয়ার্স দেখতে পেলেন কিন্তু হায়ারের 10.5 কেজির একটি ওয়াশিং মেশিন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে অপশন ফাংশন দেওয়া রয়েছে। আমরা একটু লাইভটা শেষ করার আগে আবার একটু দেখিয়ে দিই আসলে এটাতে কি কি সুবিধা আপনি পাচ্ছেন। এখানে কিন্তু ফাংশন গুলো দেওয়া রয়েছে: কটন, সিনথেটিক, উল, কুইক ওয়াশ, ড্রাই অনলি, ওয়াশ অ্যান্ড ড্রাই, শাড়ি, তারপরে ব্লেডিং, তারপরে হচ্ছে আপনার শার্ট স্পিন, সেফ ক্লিন থেকে রিমোট। এবং এখানে কিন্তু পাওয়ার বাটন থেকে শুরু করে এখানে কিন্তু এটা কিন্তু রয়েছে আপনার ডিটারজেন্ট দেওয়ার যে জায়গাটা, অর্থাৎ আপনি লিকুইড বা ডিটারজেন্ট। তো আর আমরা এর বডিটা তো অলরেডি দেখে নিলাম। তো রাকিব ভাই, আমরা আবার একটু আপনাদের শপের অ্যাড্রেসটা জেনে নিই, আসলে কোন লোকেশনে আসলে তারা ওয়াশিং মেশিনটা সশরীরে এসে দেখে নিতে আচ্ছা, পারবে। আপনি যদি আমাদের শপের ঠিকানা চান তাহলে হচ্ছে আমি আবারও বলে দিই, ঢাকার ভিতরে যারা ওয়াশিং মেশিন নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারিটা ফ্রি থাকবে। আর ইনস্ট্রুমেন্ট হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি। আর আপনি যদি আমাদের শপে এসে নিতে চান তাহলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলাতে 1-2-21-22-23। 1-2-21-22-23। ধন্যবাদ রাকিব ভাই। তো ভিউয়ার্স, এই শীতে কিন্তু কাপড় ধোয়াতে যে ঝামেলাটা থাকে, তারপর কাপড় শুকনো করা, রোদে দিলে কিন্তু শুকাইতে অনেক সময় নেয়। সেক্ষেত্রে কিন্তু যদি আপনি একটা ওয়াশিং মেশিন কিনে বাসায় রাখেন বর্ষার সিজন, মানে সারা বছর আপনি তো ব্যবহার করতে পারতেছেন, আপনার কাপড় ছাদ পর্যন্ত নিতে হচ্ছে না, 100% কিন্তু ড্রাই হবে। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিতে পারবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের জিএন স্টোর থেকে। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর অর্ডার করার আগে কি আপনাদের কি কিছু অ্যাডভান্স করতে হবে? যদি ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু টাকা পে করতে, বাকি টাকা ওখানে যাওয়ার পর আপনি করবেন। ওকে। তো ভিউয়ার্স, আজকের লাইভ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।